হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল লাইফ উইথ মৌ অ্যান্ড ইমরান। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আজকে সকাল থেকেই প্রায় বৃষ্টি হচ্ছিল। ওয়েদারটা অনেক মেঘলা মেঘলা ছিল, বৃষ্টির দিন। তাই চলে এসেছিলাম বারান্দায়। আমাদের বারান্দায় অনেক ধরনের গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা কিছু ফুলের, কিছু অপরাজিতা, আবার এখানে কিছু ঢেঁড়স গাছও আছে, পুঁইশাক গাছ, একটা ফুলও ফুটছে, দেখতে ভালো লাগছিল। বৃষ্টির সময় গাছগাছালিগুলো অনেকটা সতেজ হয়। তো সবুজ আমাদের জন্য ঢাকা শহরে দেখাটা অনেক দুর্লভ। তো দেখতেই পাচ্ছ এলাকাটা। তো এইসব দেখতে দেখতে আবার তো রান্না বান্না করতে হবে। তাই আজকে ভাবলাম যে একটু ঝাল ঝাল চিকেন রান্না করব, আর সাথে ডিমের কারি। তো চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই চুলায় তেল দিয়ে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, আর সাথে গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা পর্যন্ত ওয়েট করব, বাদামি কালার হয়ে আসা পর্যন্ত। এরপরে সাথে অ্যাড করে দেব বাটা মশলা। বাটা মশলাটা যেহেতু রেডি থাকে, তো সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা প্রায় 2.5 টেবিল চামচ। এরপরে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, তারপর দেবো জিরা বাটা, তারপর একটু ভালোভাবে নাড়বো। এরপরে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। লবণ দিয়ে দিলাম ফার্স্টে, এরপরে দিয়েছিলাম হলুদ গুঁড়া, ধনে গুঁড়া আর মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা যে যার ঝালের মতন দিবেন। আমরা একটু নর্মাল ঝাল খাই, তাই একটু ঝাল মতো আজকে দিলাম। দিয়ে হালকা একটু পানি দিয়ে ঝোলটাকে একটু কষিয়ে নেব। যদি ঝোলটা কষানো হয় তাহলে মাংসটা অনেক টেস্ট হবে। তো ঝোলটা আমরা কষানোর পর তেল উঠে পর্যন্ত আসা পর্যন্ত চেক করব। এটা হচ্ছে একটা টেকনিক, আপনারা সবাই রান্না করার জন্য জানেন। তো তেল ভেসে উঠলে আমি তখন এর সাথে ভালোভাবে ধুয়ে রাখা মাংসটা অ্যাড করে দেব। তো প্রায় তেল ভেসে উঠছে। এই যে মাংস ধুয়ে রাখা হয়ে গেছে, পানি ঝরিয়ে নিয়ে এরপরে আমি কষানো মশলাই দিয়ে দিলাম। এবার ভালোভাবে সব মশলার সাথে কষানো মশলাটা মাখিয়ে নেব। ভালোভাবে মাখাবো যাতে প্রতিটা মশলার গায়ে, মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। এরপর আমরা হালকা একটু ঢেকে দেব। ঢেকে দিলে মাংস থেকে যে পানিটা ছাড়বে, সেই পানিটা দিয়ে হালকা পরিমাণে মাংসটা কষানো হবে, প্রায় একটু হাফ সিদ্ধ মতনই হবে। এখানে আমি এখনও কোনো পরিমাণ পানি অ্যাড করব না। এটা যে পানিটা মাংস থেকে ছাড়বে আর মশলা থেকে উঠবে, সেটা থেকেই মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এই যে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে এসে আমি ঢাকনাটা তুলে দেব। দেখতেই পাবো যে প্রায় ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেছে। উপরে সামান্য পরিমাণে তেল আবার ভেসে উঠেছে। এবার আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেব, যাতে পাতিলের তলাতে না লেগে যায়। ভালোভাবে যদি মাংস কষানো হয় তাহলে ব্যাড স্মেল একটা যেটা থাকে সেটা আর থাকবে না, ভালোভাবে ঘ্রাণ আসবে। এই যে এবার সাথে আমি নর্মাল টেম্পারেচার থাকা পানি অ্যাড করে দেব। এখানে বেশি পরিমাণের পানি অ্যাড করব না, কারণ হচ্ছে আমি আজকে যেহেতু একটু ঝাল ঝাল চিকেন কষা টাইপের বানাচ্ছি, তো বেশি পানি দিলে আমি ঝোলটা হয়ে যাবে। আমি ঝোলও ওইভাবে রাখবো না, জাস্ট গায়ে মাখায় হালকা ঝোল থাকবে। তো পানিটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর যে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আবার রান্না হয়ে যাবে। যখন পানিটা প্রায় মাংস সিদ্ধ হয়ে যাবে, হালকা একটু ঝোলটা টেনে নেওয়া হয়ে গেলে দেখবো যে আমাদের মাংস রান্না প্রায় রেডি হয়ে গেছে।
ঝোলটা খালি জাস্ট আমরা সিদ্ধ হওয়ার জন্য দিচ্ছি। এই দেখো তৈরি হয়ে গেল আমাদের ঝাল ঝাল চিকেন কষা রেসিপিটা ভালো লাগলে এরপর আমি চলে আসলাম ডিমের কারি রান্না করতে। ডিমগুলো আগে ফার্স্টে সিদ্ধ করে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছি। এবার হালকা একটু তেলে আমি ডিমটা ভেজে নেব। এখানে আমি কোনো পরিমাণে লবণ বা হলুদ অ্যাড করব না, তেলে এইভাবে ভাজা হয়ে যাবে। ডিমটা যখন এভাবে ভালোভাবে ভাজা হয়ে যাবে, তারপর আমি ডিমগুলো উঠিয়ে নিয়ে তখন পেঁয়াজ দিয়ে দিব। এরপর আবারও সেইভাবে একইভাবে আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিব গরম মশলার সাথে। এটা ডিমটা একটু ঝোল যেহেতু হবে একটু, তো এভাবে মশলাটা একটু আবার বাদামি হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। রান্নাটা হচ্ছে আর সবাই রান্না করতে পারে, যে যেভাবে অ্যাড করতে পারে। তো আমি আমার ইচ্ছা মতোই রান্না করি। আমিও আগে খুব একটা রান্না করতে পারতাম না, এখন আমি প্রায় ভালোই রান্না করতে পারি। তো এর সাথে অ্যাড করে দিলাম বাটা মশলা, গুঁড়া মশলাও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, যা যা আমরা মশলার দরকার হয় সব দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। একটু পানি দিয়ে মশলাটা আগে কষিয়ে নেব। আমি মশলার ভিতরে একটু পানি দিচ্ছি, কারণ তাহলে আমার মশলাটাও একটু কষা হয়ে যাবে, আর কড়াইয়ের তলায় লাগবে না। এই জন্য আমি দিয়ে দিলাম। এই দেখো মশলা থেকেও তেল ছেড়ে এসছে। এরপর আমি এখানে অ্যাড করে দিব পানি। আমি ডিমে যে পরিমাণ ঝোল রাখতে চাচ্ছি সেই পরিমাণ পানি দিয়ে আমি ঝোলটাকে আগে ফুটিয়ে নেব। এখনই আমি ডিমটা অ্যাড করব না। ঝোলটা যখন ফুটা হয়ে যাবে তখন আমি এর মাঝে ছেড়ে দিয়ে দিব ডিমগুলো এক এক করে। দেখো ঝোলটা প্রায় ফুটে এসছে, কারণ যেহেতু ডিমটা সিদ্ধ করা আছে, ভাজা আছে, তো হতে টাইম লাগবে না। এই যে এখন আমি ভাজা ডিমগুলো ছেড়ে আবার ভালোভাবে একটু রান্না করে নেব, তাইলে আমার রেডি হয়ে যাবে ডিমের কারিটা। আর লাস্টে আমি এখানে একটু চিনি অ্যাড করেছিলাম, আমি একটু মিষ্টি মিষ্টি প্রেফার করি। এই যে তৈরি হয়ে গেল আমার ডিমের কারি রেসিপিটি। পরে একটা সার্ভিং ডিশে আমি তুলে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, ভালো লাগলে শেয়ার